শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমার সহজ ঘরকন্নাতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। কয়েকদিন বৃষ্টির পর আজকে বেশ রোদ ঝলমল করছে, তাই সকাল সকাল উঠে কাজে লেগে পড়া। আজকে ব্রেকফাস্টে বানাবো রুটি আর সিমুই। কারণ দুধটা দেখলাম যে ফ্রিজে অনেক দিন ধরে পড়ে আছে, অনেক দিন বলতে 5-7 দিন তো হয়েইছে। তো ভাবলাম যে আজকে কি বানাবো, একটু সিমুই বানিয়ে নিই। তো সেজন্য দুধটা ফোটাতে বসিয়ে দিয়েছি। দুধ মোটামুটি ফুটে গেছে, তো এবারে নামিয়ে নিচ্ছি। আমি ইন্ডাকশানে একটু বেশ ভালোই লাগছে, কারণ গ্যাসের থেকে আমার ইন্ডাকশানে মনে হচ্ছে এই টুকটাক রান্নার জন্য ঠিকঠাক আছে। এখানে কাজু, কিশমিশ আর আমন্ড এই তিনটে একটু ফ্রাই করে নিচ্ছি, হালকা করে ফ্রাই করে নিলাম। প্রথমে ঘি ছড়িয়ে দিয়েছিলাম, এবারে যেটুকু ঘি ছিল ওই ঘিয়ের মধ্যে আমি একটু সিমুই দিয়ে দিলাম। সিমুইটাও অনেক দিন থেকে পড়ে আছে, মানে হচ্ছিলই না করা। তো ভাবলাম যে আজকে একটু করে ফেলি, যেহেতু সকাল সকাল উঠেছি তাই ভাবলাম যে ব্রেকফাস্টটা আজকে বেশ অন্যরকম করে ফেলি। একটু রুটি, সিমুই আর আগের দিনে আলুর দম রয়েছে, ব্যাস আজকে ব্রেকফাস্টে ভালো করে খাওয়া হবে। সিমুইটা মোটামুটি একটু লাল করে ভেজে নেব, খুব লাল করব না, একটু ব্রাউন ব্রাউন হবে তখন ভেজে নেব। তারপরেই ফোটানো দুধটা দিয়ে দেব। আমার কিন্তু প্রত্যেকটা রান্নাতে ভীষণ শর্টকাট আছে, কেউ কিছু মনে করবেন না। আমি খুব তাড়াতাড়ি করার জন্য অনেক শর্টকাট নিয়ে নিই। তো দুধটা ঢেলে দিলাম সিমুইয়ের মধ্যে। মোটামুটি হয়ে এসেছে, তখন যে ফ্রাই করে রেখেছিলাম কাজু, কিশমিশ আর আমন্ড, ওটা দিয়ে দিলাম। সিমুইয়ের পায়েস আমি খুব পছন্দ করি, তাই যখনই একটু দুধ থেকে যায় তো আমি কি করি, একটু পায়েস করে নিই। সেজন্য কিন্তু আমার বাড়িতে সবসময় মোটামুটি সিমুই টুকটাক থাকে। আর ব্রেকফাস্ট আর খুব চটজলদি তাড়াতাড়িও হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই। আমার সিমুই রেডি হয়ে গেছে, এবার পাত্রের মধ্যে ঢেলে নিলাম সার্ভ করার জন্য। আর সকালবেলা না বেশি আমি ব্রেকফাস্ট এসব না ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে আমার ছোট বেবি আছে, তো ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। তো এটা যেহেতু বেবি এখন ঘুমোচ্ছে, তাই আমি ভিডিওটা শ্যুট করতে পারলাম, নয়তো শ্যুট করা আমার পক্ষে পসিবল ছিল না। আপনাদেরকে বারবার বলেছি, সকালবেলা ব্রেকফাস্ট টাইমে ভিডিও শ্যুট করা আমার পক্ষে সম্ভব হয় না, মানে খুব তাড়া থাকে তখন। তো ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, তাই সকাল সকাল আমি একটু ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি। কারণ এটা কিন্তু আমার একটু বেলাতেই করতে হয়, কারণ বেবি উঠলে ওর খাবার টাবার বানিয়ে খাইয়ে তারপরে আমি ঘর ঝাড়ু, ঘর মোছা এসব করতে থাকি। এই কয়েকদিন যাবৎ আমাদের কিছু কাজের জন্য, মানে হাজব্যান্ডের কিছু কাজের জন্য আমাদের অনেক সকাল সকাল উঠতে হচ্ছে, প্রায় 6:30-7টার মধ্যে উঠে পড়ি। কারণ হচ্ছে অন্য সময় তো অনেক বেলা পর্যন্ত ঘুমোই, তো এই কদিন একটু অন্যরকম কাজের জন্য আমাদের উঠে যেতে হচ্ছে। আর যেদিন করে সকালে উঠি না, সেদিন করে মনে হয় যে কত কাজ করা যায় সকাল সকাল উঠলে, এখন বুঝতে পারি। তো ভাবলাম যে রান্নাঘরের এই যে র্যাকটা ছিল ছোটো মতো, ওখানে যে জিনিসপত্রগুলো ছিল ওগুলো একটু পরিষ্কার করে নিই। আর এটা হচ্ছে মশলার যে ডিব্বা, সেটাও পরিষ্কার করে নিচ্ছি। কারণ কয়েকদিন অন্তর অন্তর পরিষ্কার করলে কী হয়, বেশি না ময়লা জমলে কোনো কিছুতেই, তো সেটা খুব তাড়াতাড়ি ওয়াশ করা যায়। এটা তো নুনের যে পাত্রটা, তো এটা পরিষ্কার করে রেখে দেবো, নতুন যেটা এনেছি না সেটা ব্যবহার করবো, মানে ওটা ব্যবহার করতে ইচ্ছা করছে।
সকালে উঠলে জানি অনেক কাজ হয়ে যায়, কিন্তু এই যে আমরা এত রাতে শুই, তো সকালে ওঠা না আমাদের পক্ষে একটু কষ্টকর হয়ে যায়। যাই হোক, এখন কিছু দরকারের জন্য আমাদের সকাল সকালে উঠতে হচ্ছে, সেই জন্য সকাল সকাল কাজটাও হয়ে যাচ্ছে। মোটামুটি সব মাজা ঘষা হয়ে গেছে, এবার পরিষ্কার করে একটু জল ঝরাতে দিয়ে দেব। আর মেয়ের জন্য করে নিয়েছি আজকে ডালিয়ার খিচুড়ি। জানি না ও খাবে কিনা। ও ডালিয়ার খিচুড়িটা সেভাবে খুব একটা পছন্দ করে না, তাও প্রত্যেক দিন দুধ সুজি তারপরে সাবু সব না দিয়ে আজকে ভাবলাম যে একটু ডালিয়া করি ওর জন্য, দেখা যাক খায় কিনা। তো আমার খুব ইচ্ছা আছে ওর খাবারের যে রেসিপিগুলো করি আপনাদের সাথে শেয়ার করব। ওই যে তাড়াহুড়োতে করি তখন আর না ওই ভিডিও শ্যুট করা সম্ভব হয়ে ওঠে না। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম এই র্যাকটা, বেশ ভালো, কিন্তু খুব বেশি দামও নেয়নি, 200 টাকার কাছাকাছি এরকম কিছু একটা দাম নিয়েছিল। তো আমার কাছে তুলনামূলকভাবে খুব হেল্পফুল, মানে অনেক কিছু রাখা যায় র্যাকটাতে, কারণ আমার কিচেনটা যেহেতু খুব ছোট, তো আমি এই ধরনের জিনিস ব্যবহার করতে একটু বেশি পছন্দ করি। আর রান্না করার আগে কালকে রাত্রেবেলা না শরীরটা এত খারাপ লাগছিল, তার মধ্যে মেয়ে পড়ে গেছিলো, সেজন্য ওকে নিয়ে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে আমার গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়নি। তো সেজন্য আমি সকালবেলা উঠে একটু গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই হঠাৎ করে কিভাবে পড়ে গেছে স্লিপ খেয়ে, তো একটু মাথায় লেগেছিল। রান্নাঘর সব পরিষ্কার করে আমি স্নান করে নিয়েছি, কারণ পুজোটা সকাল সকাল করে নেব বলে, কারণ বেলার দিকে করলে অনেক বেলা হয়ে যায়, সেজন্য আমি ভাবলাম যে সকাল সকাল যেহেতু হয়ে গেছে তো পুজোটা করে নিই। তো এই পুজো করার পরে একটা চোর ধরা পড়েছে দেখুন। মানে ঠাকুরকে পুজো দিয়েছি, সেটা কিন্তু আর ঠাকুর নিয়ে খেতেই পারলো না, তার আগে আমার এই ঠাকুর খেয়ে নিল, এবং সে নিয়ে কিন্তু দৌড়ে পালাচ্ছে। একটা নিয়ে পালাচ্ছে, সেজন্য আরেকটা দিয়েছি, সেটাও নিয়ে কিন্তু পালাচ্ছে। মা আগে বলতো, আমি বিশ্বাস করতাম না, আমি ভাবতাম না মা হয়তো মজা করে বলছে। তো আজকের আমি ভাবলাম যে তার আগের দিন নকুলদানা খেয়েছিল, তো আমি ভাবলাম যে আজকে একটু ক্যামেরাটা সেট করে রাখি, তো একটু গুঞ্জা বুড়ির এই চুরি করার ভিডিওটা তুলবো। তো আগে থেকেই সেট করে রেখেছিলাম, সেজন্য ওর ভিডিওটা একটু শ্যুট করলাম। ততক্ষণে কিন্তু আমার সেই বাসনগুলো ধুয়েছিলাম সব জল ঝরে গেছে। তো আমি না এই মশলার যে ডিব্বা আছে এর মধ্যে টিস্যু পেপার রেখে দিই, কারণ এই টিস্যু পেপারের যদি নিচে পাতা থাকে, তাহলে এই ডিব্বাগুলো থেকে যে মশলাগুলো পড়ে সেগুলো ডিরেক্টলি ওই পাত্রের মধ্যে পড়বে না, তাই বেশি নোংরাও হবে না। আর কয়েকদিন অন্তর অন্তর এই টিস্যু পেপারগুলো ফেলে দিলেই ব্যাস সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ বারবার কিন্তু এটা আর মাজা ধোয়া করতে হয় না, শুধুমাত্র টিস্যু পেপারগুলো চেঞ্জ করে দিলেই হয়ে যায়। মোটামুটি মশলা সব গুছিয়ে নিচ্ছি। আর আমার না আরেকটা অভ্যাস আছে, সেটা হচ্ছে এই যে গোটা মশলাগুলো আসে, যেমন এই গোটা জিরে, পাঁচ ফোড়ন, এগুলো না বাজার থেকে এলে আমি ধুয়ে শুকিয়ে তারপরে কিন্তু ব্যবহার করি। এটা আমার মায়ের কাছ থেকে শেখা, কারণ মাকে দেখতাম যে বাজার থেকে এনে ডিরেক্টলি ব্যবহার করতো না, ওটাকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে ব্যবহার করতো। সেটাতে দেখা গেছে যে অনেক ময়লা থাকে, তো আপনারাও কিন্তু চেষ্টা করবেন এরকমভাবে ব্যবহার করতে, কারণ অনেক ময়লা থাকে। তো আমার এই র্যাকটা কিন্তু গুছানো হয়ে গেছে।
একটু বুদ্ধি খাটিয়ে যদি সংসারে কাজ করা যায় তাহলে কিন্তু অনেক খাটনি কমে যায়। যেমন এই লেবুগুলো, যেমন লেবুর শরবত করার সময় লাগে, আবার হয়তো একটা লেবু কাটা হয়েছে, অন্যগুলো খাওয়া হয়েছে, তো এক টুকরো পড়ে রয়েছে, সেগুলো কি করি আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। মানে এইরকম টুকটাক কিন্তু লেবু আমার মোটামুটি থেকে যায়। তো সেগুলো আমি না নষ্ট করে ফ্রিজের মধ্যে রেখে দিই, যাতে ফ্রিজের দুর্গন্ধও চলে যায় আর অনেক কাজেও লাগে। সেটা কি কাজে লাগে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই লেবুগুলো আমি মাইক্রোওভেনের মধ্যে দিয়ে দেব। এই কাজটা কিন্তু রান্না করতে করতেই করা যায়, কারণ এই কাজে কিন্তু কোনো খাটনি নেই। একটা মাইক্রোওয়েভ বোল নিয়ে তার মধ্যে লেবুগুলো দিয়ে আর জল দিয়ে দিয়েছি, এবারে মাইক্রোওভেনের মধ্যে দিয়ে দিয়েছি। মাইক্রোওভেনটা দেখতেই পাচ্ছেন আমার খুব ময়লা হয় না, কারণ আমি কয়েকদিন অন্তর অন্তর এই কাজটা করি, যাতে করে আমার খাটনিটা কম হয়, কারণ যতই ময়লা হবে খাটনিটা বেশি বাড়তে থাকবে। তো ওর মধ্যে দিয়ে দিয়েছি। যে কোনো কাজ করতে করতে এই কাজটা করা যায় খুব সহজেই। এবারে 5 মিনিটের মতো এটা মাইক্রো করতে দেব। মাইক্রো মোডে 5 মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, তারপরে এই বোলটা বাইরে বের করে নেব। এবারে মাইক্রোওভেনের ভেতরে যেগুলো রয়েছে সেগুলো বের করে নেব। এটাতে ওই খাবার গরম করার সময় কিছু খাবার পুড়ে গেছে, এই রকম অবস্থা হয়েছে। এটা যেহেতু কাঁচের জিনিস, খুব সাবধানে ব্যবহার করতে হবে, বার করতে হবে। তো এইভাবে ভেতরের জিনিসগুলো বাইরে বের করে নিচ্ছি। এবার একটা শুকনো কাপড় দিয়ে মাইক্রোওভেনের ভেতরটা পরিষ্কার করে নেব। যেহেতু 5 মিনিট মাইক্রোওভেনটা চলেছে, তাই কিন্তু ভেতরে জলীয় বাষ্পর মতো হয়ে আছে, মানে জলা জলা মতো হয়ে আছে, যাতে করে পরিষ্কার করতে সুবিধা হবে। জাস্ট শুকনো কাপড় নিয়ে ঘষলেই হয়ে যাবে, সব ময়লা উঠে যাবে। আমারটা মোটামুটি পরিষ্কার যেহেতু ছিল, সেহেতু খুব একটা খাটনি করতে হয়নি। কিন্তু যতই নোংরা থাকুক না কেন, এই রকম পদ্ধতিতে যদি পরিষ্কার করেন দেখবেন একদম ঝকঝক করছে। তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আমি। দেখুন চকচক করছে। এবার মাইক্রোওভেনের যে ডোরটা সেটাও কিন্তু এই একইভাবে পরিষ্কার করে নেব। আর যে জলটা রয়েছে, লেবু যে জলটা, চাইলে কিন্তু সেই জলটাও ইউজ করতে পারেন। আমার যেহেতু পরিষ্কার, সেহেতু কিন্তু সেভাবে জলটা লাগেনি। এবারে বাইরেটা মোটামুটি এইরকমভাবে পরিষ্কার করে নিলাম। ওই লেবু জল একটুখানি নিয়ে পরিষ্কার করে নিলাম। দেখুন কি সুন্দর ঝকঝক করছে, একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো খাটনি ছাড়াই কিন্তু হয়েছে। যদি লেবু না থাকে তাহলে কিন্তু আপনারা ভিনিগার ইউজ করতে পারেন এক্ষেত্রে। আমার যেহেতু লেবুটা এইভাবেই রেখে দিই, আপনারাও কিন্তু এটা করতে পারেন। যে লেবু অনেক সময় অনেক কিছুতে গার্নিশিংয়ে লাগে, তারপরে লেবুর জল করা হয়, তো সেই লেবুগুলো কিন্তু আমি রেখে দিই। সেই লেবুগুলো দিয়েই কাজটা হয়ে যায়, না ফেলে এই কাজটা করে নিই। ফ্রিজেরও কাজে লাগলো আর এটাও লাগলো, ভিনিগারও লাগলো না, কোনো পয়সাই খরচ হলো না ধরতে গেলে। এবারে এর ভেতরে যে পাত্রটা ছিল সেটা পরিষ্কার করে নেব। ওই কদিন আগে চিকেনটা গরম করার সময় এরকমভাবে একটু পড়ে গেছিলো, সেজন্য একটু নোংরা হয়ে গেছিলো। তো সংসারে এরকম অনেক কাজ আছে যে যদি একটু বুদ্ধি করে করা যায় না, তাহলে দেখবেন খাটনিটা অনেক কম হয়। এটা যদি অনেক
দুধটা নোংরা হতো তাহলে দেখতেন অনেক খাটনি হতো। এটা তো আমার একটুখানি সময়ের মধ্যে পরিষ্কার হয়ে গেল। কিছুই না, জাস্ট 5 মিনিটের একটু দিয়ে রাখলেই আর একটু ঘষা দিলেই হয়ে যায়। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মাইক্রোওভেনটা পরিষ্কার হয়ে গেল। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ওই পুরনো অনুরোধ করছি, একটা ছোট্ট লাইক দেবেন আর বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। এবারে মাইক্রোওভেনে যে এই গোল মতো যেটা আছে সেটাকে কি বলে এই মুহূর্তে মনে পড়ছে না, তো সেটা ঠিকঠাক বসাতে হবে, নয়তো ওটা ঘুরবে না। তো মোটামুটি ঠিকঠাক বসিয়ে সেট করে দিলাম। এরকম আমি মাঝে মধ্যেই করে থাকি। দেখুন একদম ঝকঝক করছে। আর এটা আমার বেশি দিন হয়নি, যদিও বা 2 বছরের মতো হয়েছে। এটা 28 লিটারের। মাইক্রোওভেনের উপরে একটু জাস্ট ডেকোরেশন করা একটা কাঠের ট্রে রাখা হয়েছে। আর এগুলো কিন্তু সব গিফটের, মানে মাইক্রোওভেন গিফটের নয়, কাঠের ট্রেটা আমি গিফট পেয়েছিলাম। এর উপরে যে ল্যাম্প শেডটা দিচ্ছি সেটাও গিফট পেয়েছিলাম আমার গৃহপ্রবেশে। আর পাশে যে দুটো ছোট ছোট ল্যাম্প শেড আছে সেটাও গিফট পেয়েছিলাম। তো এই মোটামুটি ডেকোরেশন মতো করে দিলাম যাতে মাইক্রোওভেনের উপরটা ফাঁকা না থাকে, একটু ভালো লাগে। তো আর একটা মানি প্ল্যান্ট গাছ দিয়ে দিলাম। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথে থাকবেন। টাটা সবাইকে।